কক্সবাজার সমুদ্র সৈকতে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া উঁচু বালিয়াড়ি সুরক্ষায় বেষ্টনী নির্মাণ কাজ শুরু হয়েছে। সকালে অতিরিক্ত জেলা প্রশাসক নাসিম আহমেদ কলাতলী পয়েন্টে গাছের চারা লাগিয়ে এই কার্যক্রমের উদ্বোধন করেন। মার্কিন দূতাবাসের অর্থায়নে স্থানীয় বেসরকারি উন্নয়ন সংস্থা একলাব এবং সাগর সেবা কক্সবাজারে উপকূল সুরক্ষা কর্মসূচি পরিচালনা করছে। এর আওতায় ১২০ কিলোমিটার সৈকতের ৬টি পয়েন্টে বেড়ে ওঠা উঁচু বালিয়াড়ি রক্ষায় আসছে বর্ষা মৌসুমে বিভিন্ন প্রজাতির ৯০,০০০ চারা রোপণ করা হবে, যা সৈকতের ভাঙন রোধ করে পরিবেশ প্রতিবেশের সুরক্ষা দেবে। মূলত এই প্রকল্পটি একটি পাইলটিং এবং আমাদের এই পাইলটিংটি ভেরি রিসেন্ট টাইম আমরা শুরু করেছি এবং আমরা আশা রাখছি যে আগামী ১ বছরের মধ্যে আমাদের যে লক্ষ্য মূলত যে এই উপকূল সুরক্ষা এই তার একটি বাস্তব ফলাফল আমরা দেখতে পাবো। নাজিরা থেকে শুরু করে টেকনাফ পর্যন্ত আমাদের ৬টা জায়গা আছে। এই ৬টা জায়গায় ডিসি স্যার এবং জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন আমাদেরকে অনুমোদন দিয়েছে। আমরা হয়তো আর খুব অল্প সময়ের মধ্যে আমরা লার্জ স্কেলে আমরা টোটালি আমরা প্রায় ১ লাখ আমরা এই দেশীয় স্পিসিস এখানে লাগাবো। আমরা যেন প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করতে পারি এবং আমাদের সিরিজটা যাতে ঠিক থাকে সেই জন্য কিন্তু এই সাগরলতা, তারপর নিশিন্দা, আকন এই জাতীয় যত আমাদের ডোমেস্টিক গাছ আছে সেগুলো দিয়ে আমরা এটা সংরক্ষণের চেষ্টা করতেছি।